ঝটপট খাবার গরম করার জন্য মাইক্রোওয়েভ ওভেন আবশ্যক। বাসার এই ছোট্ট অতি প্রয়োজনীয় জিনিসটি নষ্ট হয়ে গেলে আমাদের সবাইকে পড়তে হয় বিপাকে। আজকের পর্বে আমরা জানবো কিভাবে মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করলে অনেক দিন টিকে থাকবে। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক, জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। গ্যাসের চুলা বা সিঙ্কের আশেপাশে কখনোই ওভেন রাখবেন না, এতে করে চুলার তাপ লেগে কিংবা সিঙ্কের পানি এসে আপনার ওভেনটি নষ্ট হয়ে যেতে পারে। ওভেনের ভেতর খাবার পড়লে সঙ্গে সঙ্গে পরিষ্কার করুন ভেজা কাপড় দিয়ে। টার্ন টেবিল বা খাবার স্ট্যান্ডটিও পরিষ্কার করুন নিয়মিত। সবসময় ওভেন পুরোপুরি ঠান্ডা হলে তারপরেই পরিষ্কার করবেন। খাবার গরম করার পাত্রটি ওভেন প্রুফ কিনা তা অবশ্যই দেখে নেবেন। এতে রান্না ও খাবার গরম করার সময় পাত্র ও ওভেন দুটোরই ক্ষতি ঠেকানো সম্ভব হবে। ওভেনের দরজা কখনোই জোরে বন্ধ করবেন না, আর প্রয়োজন ছাড়া ওভেন চালু করে রাখবেন না। যদি নেহাতি খাবারের টুকরো শক্ত হয়ে ওভেনের ভেতর জমে থেকে যায়, তাহলে পানি এবং বেকিং সোডার পেস্ট লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। তারপরে সেটি ঘষে একটি ভেজা কাপড় দিয়ে মুছে ধুয়ে ফেলুন। ওভেনের ভিতরে খাবার পড়লে তা পরিষ্কার করুন ভেজা কাপড় দিয়ে। টার্ন টেবিল বা খাবার স্ট্যান্ডটিও নিয়মিত পরিষ্কার করুন। ওভেন সবসময় ঠান্ডা রেখে তারপর পরিষ্কার করুন। কাঠের কিংবা স্টিলের কিংবা অন্য কোনো পদার্থের কোনো বাসনকোসন ওভেনে দিবেন না। ওভেনের কোনো পার্টস নিজে রিপেয়ার করতে যাবেন না, সেই ক্ষেত্রে পেশাদার মেকানিক এনে রিপেয়ার করবেন।